সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যে ফোনটির কাজ দেখতে পাচ্ছেন, এই ফোনটির মডেল হচ্ছে স্যামসাং A10s। এই ফোনটির র্যামটি নষ্ট আছে, তো আমরা এখন এই ফোনটির র্যাম চেঞ্জ করব। তো র্যাম চেঞ্জ করার পূর্বে আমরা পুরাতন যে র্যামটি আছে এটি খুব যত্ন সহকারে খুলব। খোলার জন্য যে কালো পেস্ট আছে এই পেস্টগুলো আলতোভাবে ছাড়িয়ে নিতে হবে, নতুবা সাইটে যে ক্যাপাসিটার বা রেজিস্টারগুলো আছে এগুলো মিসিং হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কাজটি পরিপূর্ণ নাও হতে পারে। আমরা সিপিইউটি একটি প্লেট দিয়ে ঢেকে নিব এবং এরপরে আমরা পরিপূর্ণ হিটের মাধ্যমে আইসিটি ওঠানোর চেষ্টা করব। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে পেস্ট জনিত যে আইসিগুলো আছে এইগুলো ওঠানোর সময় আপনাকে হাতের অ্যাক্টিভিটি ভালো হতে হবে। কালো পেস্টের যে আইসিগুলো আছে এই আইসিগুলো ওঠানোর জন্য 380 হিট রাখতে পারেন এবং বাতাস রাখতে পারেন 35 থেকে 40। ভালো কাজের জন্য ভালো মানের একটি হটগান ও ভালো মানের একটি সোল্ডারিং আয়রন ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার কাজটি পরিপূর্ণ হবে ইনশাআল্লাহ। তো এখন দেখুন এখানে যে বলগুলো আছে এই বলগুলো পরিষ্কার করার জন্য আমি এখানে হটগানের হালকা হিট দিয়ে পেস্টগুলো পরিষ্কার করার চেষ্টা করছি। হালকা হিট দিয়ে বোর্ডের যে কালো পেস্ট আছে এটি পরিষ্কার করলে কি হবে যে কোনো সাইটে যদি কোনো বল শুকনো হয়ে থাকে বা বল হার্ড হয়ে থাকে তাহলে সেটা নরম হয়ে যাবে এবং অনায়াসে পেস্ট ছাড়িয়ে বোর্ডগুলো পরিষ্কার করা সম্ভব। এবং এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে কোনো সাইটে কোনো বল যেন উঁচু নিচু হয়ে না যায়। এজন্য আমরা আমাদের যে সোল্ডারিং উইক আছে আমরা একটি সোল্ডারিং উইক ব্যবহার করব। এবার দেখুন আমার হাতে একটি রিপ্রোগ্রাম করা একটি আইসি। আমরা এই আইসিটি রিপ্রোগ্রাম করে রেখেছি এবং আমরা এই আইসিটি এখানে যত্ন সহকারে লাগাবো। ভিডিওটি লম্বা হয়ে যাবে, সেজন্য কিছু কিছু অংশ আমরা কেটে সেটে আমরা মূল ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আইসিগুলো লাগানোর সময় খেয়াল রাখতে হবে যে যখন নতুন আইসি লাগানো হবে বা নতুন বল করে আইসি লাগাবেন তখন কম বাতাস দিয়ে আইসিটি লাগানোর চেষ্টা করবেন এবং খুবই সামান্য পরিমাণ পেস্ট দিতে হবে প্রথম দিকে, দিয়ে বাতাস কমিয়ে হিট দিতে থাকবেন। একটা পর্যায়ে হিট যখন মনে হবে যে কিছুটা পরিপূর্ণ হয়েছে তখন হিট বাড়িয়ে একটু নিচের দিয়ে পেস্ট দিয়ে দিলেই আস্তে আস্তে বলগুলো লেগে যাবে। তো আমরা সেই প্রসেসেই আমরা আইসিটি লাগালাম এবং আইসিটি লাগানোর পরে আইসিরও ভিতরে বা বাইরে যে পেস্টগুলো আছে এগুলো যত্ন সহকারে একটু ব্রাশ দিয়ে ওয়াশ করে নেবেন। তো ওয়াশ করে নেওয়ার পর ফোনটি এবার আমরা রান করব। ফোনটি রান করার জন্য ফোনটি বোর্ডে সেট করে নিব। বোর্ডে সেট করে নেওয়ার পরে আমরা ফোনটি অন করব। তো আমরা একটু অপেক্ষা করব, যেহেতু এটা রিপ্রোগ্রাম করা এবং ফ্ল্যাশ করা হয়েছে সেহেতু এটি ওপেন হতে দেরি হতে পারে। এবং ফোনটি পরিপূর্ণভাবে ওপেন হওয়ার পরে আমরা যে সেটিংগুলো আছে এগুলো চেক করব। রিপ্রোগ্রাম করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে পুরাতন যে আইসিটি আছে, পুরাতন যে র্যামটি আছে এই র্যামের যে সিকিউরিটি ফাইল আছে এটি কপি করতে হবে। সিকিউরিটি ফাইল যদি কপি না করা হয় তবে অন্য যে নতুন আইসি লাগানো হবে তাতে বেসব্যান্ড এবং আইএমইআই ঝামেলায় পড়তে পারেন। তাই পুরাতন যে আইসি আছে এই আইসি থেকে এই ফাইলগুলো ব্যাকআপ নিয়ে নতুন যে আপনি আইসি লাগাবেন এই আইসিটিতে জেটাক্সের মাধ্যমে ইনস্টল করে নেবেন, সেক্ষেত্রে আপনার কাজের আউটপুট ভালো আসবে এবং স্যামসাংয়ের যে বেসব্যান্ড এবং আইএমইআই জনিত প্রবলেম আছে এই সমস্যা থেকে সমাধান পাবেন। হার্ডওয়্যার জনিত কাজের জন্য আপনি যে ফোনটি কাজ করছেন এই ফোনটার কি কি প্রবলেম আছে সেগুলো আগে ভালোভাবে ফাইন্ড আউট করতে হবে এবং ফাইন্ড আউট করার পরে এরপরে আপনাকে স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে। স্টেপ বাই স্টেপ কাজ করলে কি হবে যে কাজ শুরু থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে কাজ আগাতে থাকবে এবং একটা পর্যায়ে আপনার কাজের পরিপূর্ণতা আসবে। আপনি যদি ভালোভাবে সেটটি চেক করতে পারেন আপনার কাজ 50% কমপ্লিট হয়ে যাবে। পরিপূর্ণভাবে ফোনটির যে প্রবলেম আছে এই প্রবলেম যদি ফাইন্ড আউট করতে না পারেন তবে আপনার কাজে
ব্যাঘাত ঘটতে পারে, সেক্ষেত্রে সময়ও বেশি লেগে যেতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, এবং এই বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।